অধিকাংশ মানুষই জানে না বিটরুটকে যে সুপারফুড বলে। কেনই বা সুপারফুড বলে সবকিছু বলবো আজকের ভিডিওতে। সারাদিন রোজা রাখার পরে ক্লান্ত শরীরে এক গ্লাস শরবত তৈরি করে যদি খান তাহলে শরীর এবং মন দোনোটাই চাঙ্গা হয়ে যাবে। আর বৈজ্ঞানিকেরা এটা কেনই বা সুপারফুড বলে জানেন? হাজারো রকমের ঔষধি গুণ ভরপুর এই বিটরুটে। চাইলে আপনারা বিটরুটের শরবত তৈরি করে খেতে পারেন, জুস তৈরি করে খেতে পারেন। আমি তো আমার বাসায় সবসময় বিটরুট দিয়ে জুস কিংবা পরোটা সবকিছু তৈরি করি আমি বিটরুট দিয়ে। এই বিটরুট খেলে শরীরের রং অনেক বেশি সুন্দর হয়ে যায়। আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে ফলো দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন।